স্ট্রবেরি রসগোল্লা, জীবনে আরো কত কিছু দেখতে হবে, কত কিছু খাইতে হবে, আল্লাহ পাক জানে। Hey, assalamu alaikum. This is Shoaib from FoodieBuzz. We are back to another brand new video. আজকে আমরা এসেছি রাজমহল ফুড কোর্টে। আর এই রাজমহল ফুড কোর্ট আপনারা সবাই কম বেশি চিনেন। আর এই রাজমহল ফুড কোর্টে হচ্ছে কিছু হরেক রকমের হচ্ছে রসগোল্লা সেল করতেছে। তো এই রসগোল্লাগুলো নিয়েই হচ্ছে কি আজকে আমার রিভিউটা হবে। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো হচ্ছে কি আমি এখন আমাদের এখানে হচ্ছে কি রসগোল্লার অর্ডারটা করব। এখানে হচ্ছে 6 ধরনের রসগোল্লা আছে। তো এক্সকিউজ ভাই, আপনাদের এখানে তো 6 ধরনের রসগোল্লা আছে তাই না? মানে আমি যতটুকু জানি 6 ধরনের তো নাকি? আচ্ছা, 6 ধরনের রসগোল্লার নামগুলো যদি আমাকে একটু বলতেন। 6 ধরনের রসগোল্লা আমাদের প্রথমত আছে আপনার কাঁচা লঙ্কা রসগোল্লা। কাঁচা লঙ্কা যেটা বেশি পপুলার। আচ্ছা আচ্ছা। একটু ঝাল একটু মিষ্টি লাগবে। আচ্ছা আচ্ছা। আর আছে আপনার অরেঞ্জ রসগোল্লা, যেটা মাথা দিয়ে তৈরি হয়। তারপর আছে গুড়ের রসগোল্লা। এরপর আছে আপনার স্ট্রবেরি রসগোল্লা আছে। আচ্ছা আচ্ছা। তারপর রসের রসগোল্লা আছে। রসের রসগোল্লা। আরেকটা আছে স্পঞ্জ রসগোল্লা। স্পঞ্জের যে রসগোল্লাটা, মানে তার মানে টোটাল 6 ধরনের রসগোল্লা আপনারা সেল করতেছেন। আচ্ছা আচ্ছা। তো অবশেষে আমার হচ্ছে এখানে 6 ধরনের রসগোল্লাটা আমি পাইলাম। তো আমি একটা পর একটা আমি ট্রাই করি তাই না? প্রথমে হচ্ছে সবথেকে প্রচলিত যেটা বা যেটা ট্রেন্ডিংয়ে আছে বা যেটা ভাইরাল রসগোল্লা, সেটা আমি এখন ট্রাই করব। আচ্ছা, ট্রাই করার আগে আমি একটা জিনিস বলতে চাই যে এই যে ঝালের যে রসগোল্লাটা বা কাঁচা লঙ্কা যে রসগোল্লাটা, এটার হচ্ছে গিয়ে যে এদের ছানার ভিতরে হচ্ছে গিয়ে মরিচ ব্লিন্ড করে তারপরে হচ্ছে গিয়ে এখানে কালারটা আনে। আর হচ্ছে গিয়ে এখানে যে রসটা একটু গ্রিন টাইপের আছে, যেটা হচ্ছে গিয়ে হালকা একটু তারা ফুড কালার ইউজ করে। তো এই ফুড কালারটা মনে হয় না তেমন আমাদের জন্য ক্ষতিকারক হবে, কিন্তু এটা ট্রাই করা যাবে। তো আমি এখন এটা একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন এই ঝালের রসগোল্লাটা মুখে নিলাম, প্রথমে হচ্ছে যেই জিনিসটা আমাকে প্রথমে হিট করছে আমার মুখে, সেটা হচ্ছে প্রথমে মিষ্টি স্বাদটা আমাকে কিন্তু হিট করছে। তারপরে হচ্ছে কি আস্তে আস্তে হচ্ছে ঝালটা আমার মুখে লাগতেছে। এমন হয় না যে অনেকের রসগোল্লা খাইলো কিন্তু তাদের হচ্ছে গিয়ে মানে মাথা ধরে যায়। ইভেন আমারও এরকম সমস্যা হয়, অতিরিক্ত মিষ্টি খেলে আছে মাথা ধরে। তো এই সমস্যাটা এই কাঁচা লঙ্কার রসগোল্লা বা ঝালের যে রসগোল্লাটা আছে, এটা যদি খাওয়া হয় তো এই সমস্যাটা থাকবে না। তো আপনাদের যাদের এই প্রবলেমটা আছে তারা অনায়াসে এই রসগোল্লাটা অবশ্যই ট্রাই করতে পারবেন। আর এই কাঁচা লঙ্কা রসগোল্লাটার প্রাইসটা হচ্ছে মেবি 30 টাকা। হ্যাঁ, 30 টাকা এটা প্রাইস। আর আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমি একটা কাজ করি, আমি এটার যেটা খাবো সেটা সঙ্গে রেটিং করে দিই, সেটা সবথেকে ভালো হবে। এটাকে যদি আমি রেটিং করি তাহলে এটাকে আমি 9 আউট অফ 10 অবশ্যই দিব। তো এর পরবর্তীতে আমি নেক্সট যে আইটেমটা আছে সেই আইটেমটা চলে যাব। আচ্ছা ঠিক আছে, এগুলো খাওয়ার আগে আমি একটা জিনিস করি। আমার অলরেডি তো এইটার স্বাদ আমার মুখে লেগে আছে, তো তার জন্য আমি একটু পানি খেয়ে নিই তাই না? পানি খাওয়ার পর আসলে তাহলে বোঝা যাবে যে প্রত্যেকটার স্বাদটা আমি পাবো। পরবর্তীতে আমি হচ্ছে এই যে গুড়ের যে রসগোল্লাটা, এই গুড়ের রসগোল্লাটা আমি একটু ট্রাই করব। আচ্ছা একটা জিনিস বলি, এটা হচ্ছে খেজুরের যে গুড় আছে না, খেজুরের গুড়ের রসগোল্লা। তো আমি ট্রাই করে দেখি যে আসলে টেস্টটা কেমন হয়। আমরা যে সাধারণ যে রসগোল্লাগুলো খাই একদম সিমিলার, কিন্তু জাস্ট শুধু একটু গুড়ের একটু ফ্লেভারটা পাচ্ছি, মানে নট স্ট্রং, মানে একটু লাইট ফ্লেভারটা পাচ্ছি। মানে আমরা সাধারণ যে রসগোল্লাগুলো খাই ওরকমই জাস্ট লাইট একটু গুড়ের এটা পাচ্ছি, টেস্ট পাচ্ছি। তো এটা খারাপ না, এটা যে কেউ ট্রাই করতে পারি। তো আমি যদি এটাকে রেটিং করি তাহলে এটাকে আমি কত দিতে পারবো? আমি এটাকে 8.5 আউট অফ 10 অবশ্যই দিব। পরবর্তীতে আমার যে আইটেমটা আছে এটা হচ্ছে যে স্পঞ্জের যে রসগোল্লাগুলো, এটা আসলে অনেকের কাছে ফেভারিট। ইভেন আমার ফ্যামিলিতেও স্পঞ্জের রসগোল্লাগুলো কিন্তু বেশ পছন্দ করে। তো অন্যান্যগুলোর তুলনায় কিন্তু স্পঞ্জের রসগোল্লাটার সাইজটা একটু ছোট। আচ্ছা, এটার প্রাইস ছিল কত? আচ্ছা আমি একটু প্রাইসগুলো দেখি না, আমি ভুলে গেছি। স্পঞ্জের একটা প্রাইস হচ্ছে 20 টাকা। ও আমি একটা জিনিস স্কিপ করে গেছি, গুড়ের যে রসগোল্লাটা ছিল এটার প্রাইসটা আমি একটু দেখে নিই। গুড়ের রসগোল্লা এটার প্রাইস ছিল 40 টাকা। ঠিক আছে, তো আমি এখন কথা না বাড়িয়ে আমি স্পঞ্জের যে রসগোল্লাটা আছে এটা আমি একটু খাবো।
ওই যে দুই আইটেমটা ছিল ওই দুইটা আইটেমের রসগুলো কিন্তু একটু গরম ছিল, কিন্তু এইটার রসটা আমি এখন ঠান্ডা পেলাম। মনে হয় এই আইটেমটা মনে হয় একটু কম চলে, যেহেতু রেগুলার প্রোডাক্ট খেতে এটা মনে হয় একটু কম চলে। ওগুলো এখন হচ্ছে ট্রেনিং আছে, এই কারণে হচ্ছে এইগুলোই বেশি চলতেছে, যে কারণে ওগুলোর রসগুলো গরম ছিল, এটার রস ঠান্ডা। এটার আমি যদি রেটিং করি, এটাকে আমি 8.5 আউট অফ 10 অবশ্যই দিব। স্ট্রবেরি রসগোল্লা, জীবনে আরও কত কিছু দেখতে হবে, কত কিছু খাইতে হবে আল্লাহ পাক জানে। যাই হোক, আমরা এখন স্ট্রবেরির রসগোল্লা, যেটার প্রাইস 40 টাকা, এটা আমরা এখন ট্রাই করব। স্ট্রবেরির রসগোল্লার উপর স্ট্রবেরিরও খোসা টোসা দিয়ে দিছে, স্ট্রবেরি দিয়ে দিছে। তো আমরা এখন ট্রাই করি, সাথে স্ট্রবেরিও আছে। এটা টেস্ট আমি ভাবছিলাম যে অতটা ভালো হবে না, কিন্তু এটা মুখে দেওয়ার সাথে সাথে সেই লাগতেছে, সেই আসলে এখন পর্যন্ত যে তিনটা খেলাম এর থেকে এখানে সব থেকে বেস্ট কিন্তু আমার এটা লাগছে স্ট্রবেরি। আমি যদিও স্ট্রবেরি অতটা পছন্দ করি না, কিন্তু স্ট্রবেরির যে রসগোল্লাটা এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু এটাকে যদি আমি রেটিং করি, এটাকে আমি 10 তো দেওয়া যায় না, আমি এটাকে 9.5 আউট অফ 10 অবশ্যই দিব। আপনারা বলতে পারেন যে আমি 9.5 কেন দিলাম, এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই কারণে হচ্ছে আমি এটাকে 9.5 দিলাম। এটা আমি কার্পণ্য করলাম না। এটা হচ্ছে রসের রসগোল্লা, এটার প্রাইস ছিল 25 টাকা। মানে রসের রসগোল্লাটা হচ্ছে মানে আমরা সব জায়গায় যে রসগোল্লাগুলো খাই ওইটাই হচ্ছে রসের রসগোল্লা, রসে টইটম্বুর। এটা প্রাইস হচ্ছে 25 টাকা। এখন আমি এটাকে একটু ট্রাই করব। এটা আমরা সবসময় ট্রাই করি, তো এটা নিয়ে আমার এক্সট্রা কিছু বলার নেই। এটাকে আমি যদি রেটিং করি 8.5 আউট অফ 10 অবশ্যই দিব। তো আমার সর্বশেষ যে আইটেমটা আছে এটা হচ্ছে অরেঞ্জের রসগোল্লা। তো আমি এখন হচ্ছে গিয়ে এটা ট্রাই করব। রসের কালার যদি আমি দেখাই, তাহলে এখানে হচ্ছে কালারগুলো কিন্তু অরেঞ্জ কালার। তো দেখা যাক, টেস্ট করে দেখি। মোটামুটি কম বেশি সবগুলোতে একটু কিছুটা হলেও ফুড কালার ইউজ করতে হয়েছে তাদের। ফুড কালার ইউজ না করলে তো এই কালারগুলো আসবে না। আসলে আমাদের মুখরোচক করা বা আমাদের আকৃষ্ট করার জন্য মানুষের কত কিছু করতে হয়, ফুড কালার কত কিছু করতে হয়। এটাও কিন্তু বেশ ভালো। কিন্তু স্ট্রবেরির ওই যেটা খেলাম ওটা যেরকম ভালো লাগছে, এটাও সেরকমই ভালো লাগছে। আমি যদি রেটিং করি তাহলে এটাকে আমি 9.25 আউট অফ 10 অবশ্যই দিব। তো মোটামুটি আমার 6টা রসগোল্লাই খাওয়া হলো। তো এর ভিতরে আমি মনে হয় সবথেকে বেশি রেটিং দিয়েছিলাম হচ্ছে স্ট্রবেরিকে। আচ্ছা, আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, এটা হচ্ছে গিয়ে আমি রাজমহল ফুড কোর্টের যেই স্টল থেকে নিয়েছি সেটার নাম হচ্ছে রাজমিঠাই। এখানে হচ্ছে গিয়ে মানে সব ধরনের মিষ্টি পাওয়া যায়। তো এখানে এই রসগোল্লার যে আইটেমগুলো, এই আইটেমগুলো হচ্ছে গিয়ে বর্তমানে কিন্তু ট্রেন্ডিংয়ে আছে। তো এই আইটেমগুলো মনে হয় 2-3 সপ্তাহ বা 3-4 সপ্তাহ এরকম হয়েছে আসছে। তো আপনারা অনেকে এখন এখানে এসে ট্রাই করেছেন, আর যারা ট্রাই করেননি তারা অবশ্যই এখানে এসে ট্রাই করবেন। যদি খারাপ হয় আমাকে বইকেন, সমস্যা নেই। আর যদি ভালো হয় তাহলে আমাকে থ্যাংক ইউ জানাইন। আর যদি না জানান সমস্যা নেই, আমার কোনো আপত্তি নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পেজটা যে ফুডিবাজ, এটাকে অবশ্যই লাইক অথবা ফলো করবেন। আর আমার যে ইউটিউবে যে চ্যানেলটার নামও কিন্তু ফুডিবাজ, ওইটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বেল আইকনের চাপ দিবেন, অন্যান্য ইউটিউবাররা যেরকম বলে। যাক, আপনি বেল আইকনে চাপ না দিলেও আপনি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে সামনে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।